তারপরে তেলটা গরম হলে গোটা জিরে দিলাম, তারপরে তেজপাতা দিলাম, তারপরে শুকনো লঙ্কা দিলাম, দিয়ে হালকা ভেজে নিলাম। তারপরে দিলাম গোটা পেঁয়াজ, টমেটো, দিয়ে লাল করে ভেজে নিলাম, লাল করে ভাজবো। লাল করে ভাজবো। ডিমের কষা, গোটা ডিমের কষা। খুব আশা করে রেসিপিগুলো বানাচ্ছি। হ্যাঁ, ছোটোখাটো ইউটিউবার আশা করব বোনেরা, দিদিরা, দাদারা, কাকা কাকিমারা যাতে আমার রেসিপিটা যাতে ভালো লাগে দেখবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আশীর্বাদ দেবেন যেন আরও ভালো করতে পারি, আরও ভালো করতে পারি, আরও আপনাদের নতুন নতুন রেসিপি যেন দিতে পারি। লাল করে ভাজলাম দেখুন। তারপরে আদা রসুন পেস্টটা দিলাম, দিয়ে আর একটু লাল করে ভাজবো। তারপরে দেবো লাল করে ভাজা ভাজার পরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ম্যাগি মশলা, আন্ডা কারি মশলা, গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে ভালো করে কষাবো। মশলাটাকে ভালো করে কষাবো। যত মশলাটা কষাবো তত টেস্ট বাড়বে, টেস্ট হবে। এরপরে অল্প জল দেবো। দিয়ে 1 চামচের থেকে একটু কম নুন দিলাম।
দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এবার 10 মিনিট ফুটুক।